প্রিয় কর্তামশাই, আজ সকালে টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল। বৃষ্টি আমার খুবই ভালো লাগে, তুমি তা জানো। আমার এই বৃষ্টি প্রীতি দেখে তুমি বাড়ির সবার অগোচরে বৃষ্টি বলে ডাকতে। লাজে রাঙা হয়ে নথ নাড়িয়ে আমি তখন বলতাম, বৃষ্টি কি গো, আমি তো তোমাদের বাড়ির রাঙা বউ। সহাস্যে তুমি কৌতুক মাখা চোখে তাকিয়ে থাকতে, তারপর দাঁত ছড়িয়ে হেসে বলতে, বেশ তবে পদ্ম ফুল। আজ জানো খিড়কির দরজা দিয়ে পুকুরে কলসি ভরে জল আনতে গিয়ে দেখি অজস্র পদ্ম ফুল পুকুরে ফুটে আছে। পদ্ম ফুলের বড় বড় পাতায় পুকুরের জল সবুজ সবুজ দেখাচ্ছে। পুকুরের গা থেকে পদ্ম ফুলের গন্ধ ভেসে আসছে। আর তখনই আমার মনে পড়ল তোমার সোহাগের কথা গো কর্তামশাই। তুমি বলতে, পদ্ম আমার সর্বদেহে তো তোমারই গায়ের গন্ধ। টুকটা বৃষ্টিতে তাল তমাল আমলকি হিজল বট পেয়ারা গাছের ডাল পালাজ সবুজ গম্বুজ হয়ে আছে। ঘাসের প্রত্যেক ডগা জলের ফোঁটাতে সেজে আছে। রাস্তা ঘাট মাঠ জলে থই থই করছে। কাঁঠাল গাছের পাতার মধ্যে দেখি কাক স্নান করে বসে আছে। হ্যাঁ গো কর্তামশাই, তোমাদের ওখানে বৃষ্টি হয়? বৃষ্টি পড়ে ভিজিয়ে দেয় তোমার উঠোন? খাল বিল নদী নালা পরিপূর্ণ হয় জলে? গোলাপ রজনীগন্ধা বেলফুল সাজায় তোমার বাগান? পদ্ম শাপলা ফুল ফোটে পুকুরে? একদিন স্বপ্নে যাব তোমার দেশে, সেদিন অবিশ্রান্ত ধারায় স্নান করব বৃষ্টিতে। আজ এইখানেই শেষ করছি গো। ভাগ্যিস তুমি চিঠি লিখতে শিখিয়েছিলে, তা না হলে তোমার পদ্ম কি লিখতে পারত? মেঘ পিয়নকে ডাক পিয়ন করে পাঠালো, সে নিশ্চয় পোটলা করে বুকে বেঁধে এই চিঠি তোমার কাছে পৌঁছে দেবে। তাই মেঘকে সাক্ষী করে ভাসিয়ে দিলাম এই চিঠি, তুমি খুঁজে খুঁজে পড়ে নিও। ইতি তোমার পদ্মরানী।